তো কুট্টু শিখতে আগে ওই যে মুরগিটার সাথে খেলা করছিল, তো দেখুন ওর কাছে যাবে ঘুরে ফিরে। কে যায় এটা খাবার না, এটা মোবাইল, এটা মোবাইল খাবে, খাবার খাবে, দাঁড়া এনে দিচ্ছি দাঁড়া। দেখুন হাঁসটা কুটুসকে ধরতে যাচ্ছে, কেউ কিছু করবে না, মুরগিগুলোকে কিছু বলে না, কিন্তু হাঁসগুলো কোনো গ্যারান্টি নেই। ও দেখুন মুরগিটার কাছে যাবে আবার। খেতে লেগেছে তোমার? চলো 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 আয়নার নিচে ঘুমাতে ভালোবাসে। চলো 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 ঘরে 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 যাব, ঘরে যাব, শুয়ে পড়ো। গোলো গুড বয়, গোলো গুড বয় না, গোলো গোলো অনেক ভালো। চলো চলো সুন্দর লেগে যাবে, তাই আসো। চলো টাটা গোলু, টাটা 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 টাটা। কেমন বন্ধ না, আমার এই ছোট্টটাকে বার করে নিয়ে খেলছিল, ও খেলনা আনতে পারবে। আমার জুতোগুলো নিয়ে আবার ভিতরে ঢুকে হবে, আমার আজকে লাল জুতোটা আমার বের করছে, এতগুলো জুতি থাকতে। তো বন্ধুরা এখন বাজছে বিকাল 5টা, তো আমরা দুজন যাচ্ছি গোলুর জন্য খাবার আনতে, খাবার বা খেলনা, শ্যাম্পু শ্যাম্পু সাবান ওর জন্য। তো হ্যাঁ আর বলা হয়নি আপনাদের, তো এর নাম রাখা হয়েছে গোলু, তো এই নামটা রেখেছে তনুই, রেখেছে নামটা গোলু। তো গোলুর খাবার কিনতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু ঘুরেই যাই, তো অনেকদিন পরে যখন বেরোলাম একটু ঘুরি, তারপর খাবার কিনে বাড়ি যাবো। এই জায়গাটা তো খুব ভালো জায়গা, সবাই আসে ছবি টবি তুলতে। তুমি ছবি তুলবে নাকি? ছবি না, আমার কোনো দরকার নেই। তো যাচ্ছিলাম একটু ঘুরতে, কিন্তু এই জায়গাটা বিশেষ করে এই জায়গাটা আমাদের জন্য না, এই জায়গাটা যাদের বিয়ে টিয়ে হয় নাই, তো আমাদের বিয়ে হয়ে গেছে, তো আমাদের জন্য এই জায়গাটা না, তো যাই দিকে একটু ক্ষয় হাত থেকে ঘুরে আসি। আজকে শনিবার, যার জন্য এখানে আজকে প্রচুর লোক হয়। তো এখানে আমি অনেকবার এসেছি আগে, কিন্তু এই জায়গাটা আমি এখনো পর্যন্ত কোনোদিন দেখি নাই। মেলাতে এসেছি, ঘুরেছি, কিন্তু এখানে এত সুন্দর একটা জায়গা আছে জানি না, তো ফার্স্ট টাইম এখানে আমি চললাম। জায়গাটা আপনাদের একটু দেখাই, দারুণ জায়গা, দারুণ, দেখেছো দেখেছো, দেখে বেরো, আসো না, বাবা স্লিপ আছে অনেক খাল, প্রচুর খাল, প্রচুর। চলো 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 এদিকে চলো,
এদিকে আসো এদিকে না এদিকে যাও রাস্তা আছে দেখো না না রাস্তা নেই এদিকে যাও রাস্তা আছে আসো না আসো না আসো না রাস্তা আছে এই রুক যা নাই নাই রাস্তা নাই রাস্তা নাই ও তো এদিকে রাস্তা নাই বন্ধুরা खाले नाम चट कर खर्चा करना दरकार ना देखो देखो दाम दर कर साढ़े 300 टाका बोलछिलो तो दाम दर कर 300 टाकाते निलाम फर्स्ट टाइम लाइफ एक दाम दर कर छोट बुनी सबसक्राइबर तो बुनी दोकान तो देखा तीन प्लाजो निल एकदम कम दामे निल तो जेहतु আমাদের ভিডিও দেখে আমাদের অনেক ভালোবাসে তাই আমাদের কাছে একদম যেটা কেনা রেট সেই রেটেই দিল তো বেশ আছে তাহলে বেশ তাহলে আমাদের বাড়ি যাবেন গেলাম বাজারে আমাদের বাড়ি গেলাম আমাদের বাড়ি যাবেন ঠিক আছে তাহলে আচ্ছা কি তুমি আর সবসময় কি না নিয়ে যাও না तो हमारे किसी घोड़ा है ना तो एक तो सामान्य घुल सन्दे ले गल तो एम बाड़ी चले जाए हाँ तो जे गलूर खबर नहीं बाड़ी चले जाब एम सन्दे लेगे जा
হাত দিয়ে চলে গেছে ভীষণ ভীষণ কোন কোথা থেকে ওইখানে ঠাকুরদের বসে উপরে ওই বোটা থেকে ঝাঁপ দিয়ে চলে গেছে কাকাল ধরলো দিয়ে ধরলো এলাম কি এনেছি তোমার জন্য তো বাড়ি আসতে আসতে মোটামুটি আটটা বেজে গেল তোর জন্য নিয়ে এসেছি তো এটা আমি দেখছিলাম অনেকে এটা দিতে বারণ করছিলাম তবু নিয়ে এলাম তো দোকানে বললো যে খেলে কোনো অসুবিধা নেই সেই খেলার জন্য চিকেন ফ্লেভার আর ওই জন্য নিয়ে এলাম সাবান শ্যাম্পু তো এখন চান করানো যাবে না কিছুদিন পরে স্নান করবো এখন বাচ্চা তো আর ওর জন্য আছে যে ফ্রেশ কোট এটা দিয়ে এখন দিচ্ছে দুদিন পর পর আর মানে দারুণ এলাই এলাই ব্যাপার ওর জন্য অনেক কিছু নিয়ে এসেছি এটা হচ্ছে স্যামুলেক স্যামুলেক আছে আর এই যে স্যারুলেকটা এটা প্রথম দিন এনেছিলাম অভাব না হয় তো আমরা যেরকম থাকি না থাকি কিন্তু ওকে অনেক ভালো রাখবো ঘুমাচ্ছে তুমি না সত্যি তোর সবার স্বভাব এটা এখন ঘুমিয়ে নেবে আর রাত্রে ঘুমাবে না আমাদেরকে জ্বলাবে আমাদেরকে ঘুমাতে দেবে না আর এই যে গরু নামটা তনুই দিয়েছে তো নামটা কেমন হয়েছে আপনারা জানাবেন কি আমার মনে খারাপ জিনিস জানো তাই করে করে দাঁত অজ্ঞান হয়ে যাবে নাকি কি কবা তুমি এবার ই করে দাও হাই করে দাও এবার বলো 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 চরম হাসি হলো তো তনুর অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা তো ব্লগটা আর বাড়াচ্ছি না এখানে শেষ করে দিচ্ছি কারণ এখন আর ব্লগ করার মতো মুডে কেউ নাই হাসি তখন থেকে চুপ করাতে পারছি না তো আজকে ছোট একটা ব্লগ তো সেরকম কিছু নাই তো ব্লগটা এখানে শেষ করছি টাটা মামা টাটা পেট তো তোর একবার ঢিস হয়ে গেল রে গোলু পেট তো ভর্তি হয়ে গেল তোর পুরো আর নাই আরো খাবে বাবরে এত খেলি পেট তোর গোল হয়ে গেল তাও তোর পেট ভরে নাই